নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আল-আমিন অটো ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। আপনারা ইতিমধ্যে মনে হয় আমার আগের ভিডিওগুলো দেখেছেন, আর আমাদের কোম্পানি সম্বন্ধেও আপনাদের একটা আইডিয়া হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি জিনিস দেখানোর চেষ্টা করব, যেটা আমাদের ওয়ার্কশপে লেদ মেশিনে এই কাজগুলো করানো হয়। তো চলুন আমরা দেরি না করে আমরা ভিডিওটা দেখি এবং ওইখানে আসলে ওয়ার্কশপে কি কাজটা হচ্ছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। আর এর সাথে আমি কিছু অ্যাড করতে চাই, আপনারা ওয়ার্কশপ রিলেটেড যে কোনো কাজ, যে কোনো ধরনের কাজ যদি আপনারা করাতে চান, অবশ্যই আমাদের ওয়ার্কশপে চলে আসবেন, আল-আমিন ইঞ্জিনিয়ারিং চলে আসবেন। আমাদের ওয়ার্কশপটা কোথায়, লোকেশনটা আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখায় দেব এই ভিডিওর একদম শেষে। আর যদি সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আমি আমার যে ভিডিওতে আমি এই কোম্পানির যে ওনার আবু বকর সিদ্দিক দুলাল, আমি তার নাম্বার সহ তার ছবি সহ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তার সাথে সরাসরি ফোনেও যোগাযোগ করতে পারেন। আর এর সাথে সাথে আমাদের এই ওয়ার্কশপে আপনারা গ্রিল সাইডের যত কাজ আছে, যেমন জানালা, দরজা, তারপর হচ্ছে মেইন গেট, তারপর ফ্যাক্টরির বিভিন্ন গেট, বিভিন্ন ধরনের কাজ আমাদের এখানে করানো হয়। আপনারা আশা করি কোনো ওয়ার্কশপ রিলেটেড কোনো কাজের জন্য ফিরে যেতে হবে না। তো চলুন আর কথা বাড়ালাম না, আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। আমাদের এই ওয়ার্কশপের লোকেশনটি খুব সহজ। আপনারা গাজীপুর চৌরাস্তায় এসে পশ্চিম পাশে যে টাঙ্গাইল রোডটি আছে ঠিক চলে আসবেন এখানে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের সামনে। তো সামনে এসেই এই কলেজের ঠিক অপোজিটেই, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ঠিক অপোজিটেই আমাদের এই ওয়ার্কশপটি অবস্থিত। সাইনবোর্ডে লেখা দেখা যাচ্ছে আল-আমিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। খুব সহজেই আপনারা কোনো রিক্সা অথবা অটো অথবা বাসে চলে আসতে পারেন চৌরাস্তার একদম মোড় থেকে সোজা টাঙ্গাইল রোডে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের ঠিক অপোজিট পাশে। আর এখানে এসে আপনারা আমাদের যে নাম্বার দেওয়া আছে নাম্বারেও কল করতে পারেন। চ্যানেলে আপনারা যারা নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার যে নতুন ভিডিওগুলো আসবে আপনারা সরাসরি এর নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আপনাদের সাপোর্ট পেলেই আমি আগাতে পারবো। আর অলরেডি আমি মেনশন করে দিয়েছি যে কোনো ইনকোয়ারি থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সফলতার সাথে দক্ষ কারিগর দ্বারা আমাদের ফ্যাক্টরিতে আমরা আপনাদেরকে সেবা দিয়ে আসছি অনেক বছর ধরে। আপনারা আসলেই দেখতে পারবেন, আমি মুখে নাই বললাম। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের আমি কিছুটা হলেও উপকার করতে পারবো। ধন্যবাদ।